নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি মিঠু সোনা খুব ভালো আছি। ছোটো মিঠু, বড় মিঠু, দু মিঠুই আমার খুব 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 ভালো আছে। তোমরা তো ভিডিওর মধ্যে দেখছো, তো ওরা খুবই ভালো আছে। তো আজকে তোমাদের আমি মিঠুদের নিয়ে কিছু কথা বলবো বলে এলাম। তো চলো, যে কথাগুলো বলার আছে সে কথাগুলো তোমাদেরকে শেয়ার করব। তো আগের যে তোমরা ভিডিও আমার দেখেছিলে মিঠুকে ডিম খাওয়ার নিয়ে, তো সেই ডিম খাওয়ার নিয়ে একটুখানি আমি এই ভিডিওর মধ্যে বলছি। তো যেটা সেদিন ঘটনাটা ঘটেছিল, দুটো ডিম আমি দুটো সেদ্ধ করার ডিম আমি খোসা ছাড়িয়ে আমার রান্নাঘরের মধ্যে রেখেছিলাম। তো মিঠু ছিল কিন্তু আমার রান্নাঘরের জানালার দরজার উপরে বসে বসে ও বসে থাকে রান্নাঘরে। তো ওই সেই সময় আমি কিন্তু কিছু কারণের জন্য হয়তো কোনো কারণে কাজের সূত্রে হয়তো আমি বারান্দার মধ্যে এসেছিলাম, আয় আয় মিঠু আয় এসছিলাম। তো সেই ফাঁকে কী করেছে, ডিমের মধ্যে এসে ডিম দেখছি খাচ্ছিল। তো ও নিজেই কিন্তু ডিম খেতে বসে গেছে। তো তখন আমি দেখলাম যে অনেকটাই তো ডিম খেয়ে ফেলেছে। তো ভাবলাম যে ও তাহলে আজকে যখন ডিম খাচ্ছে, তো ও তাহলে ডিমটা যতটা পারে খেয়ে নিক। তো তখন ভাবলাম যে ও তো ডিম খাচ্ছে, তো একটুখানি আমি ভিডিওটাও বানিয়ে নিই। ডিমটা তো একটা আমার কাছে নতুনই ছিল, সেদিন কোনো দিন তো ও খায়নি। তো এর জন্যই কিন্তু আমি ডিমের ভিডিওটা বানিয়েছিলাম। ডিম কিন্তু ওকে কোনো দিনই আমি দিই না। আর ও যেটা খায়, ফলমূল সবজি, যে দাদাভাই লিখেছেন যে ওরা গাছের মধ্যে থাকে, তো ওরা কিন্তু খাবার সেখানে পাবে না, কিন্তু ওরা কিন্তু পাখিদের মাছ মাংস ডিম আমিষ জাতীয় খাবার দেবেন না গাছের ডালে থাকাকালীন। ওরা কিন্তু এসব খাবার পায় না। তো সেটা কিন্তু ওই ভাইয়ের সঙ্গে আমিও কিন্তু একমত, সেটা ঠিকই। হ্যাঁ, আর দুপুরবেলাতে একটুখানি ওদেরকে ডাল ভাত দিই। তো ছোটো মিঠু তো আমার ডাল ভাত খায়নি, বড় মিঠু দু চারটে খায়, ব্যাস। যখন ওই বিট্টু আমার থাকতো, যারা আমার পুরনো বন্ধু আগে ভিডিওগুলো দেখেছো, তো তখন কিন্তু ওই বিট্টু আর একটা মিঠু ছিল, তো ওর নাম দিয়েছিলাম বিট্টু। তো ওর সঙ্গেই কিন্তু একটু একটু করে মিঠু সোনা ভাত খেতে আমার শিখেছিল। তখন একটু একটু ভাত খেত, আর কিন্তু ও ভাত খায়নি। তো যাই হোক, আর এটা কিন্তু ঠিকই যে পোষা যে পাখিদের যে বাড়ির মধ্যে যখন পোষা পাখিরা থাকে না, ওরা যখন বাইরে চলে যায়, ওরা কিন্তু নিজেদের যে খাবার খুঁজতে কিন্তু খুবই অসুবিধা হয়। কারণ আমি অনেকবার দেখেছি আমার ছোটো মিঠু না অনেকবার কিন্তু বাড়ির বাইরে চলে গেছিলো, রাত কেটেছে, দিন কেটেছে অনেকবার। তো ও কিন্তু কোনো কিছুই সেখানে খেতে নিজের থেকে পারতো না, যতক্ষণ না পর্যন্ত আমরা নিয়ে আসতাম। ও তারপর কিন্তু বড় বড় গাছের ডালে থাকতো, ওকে নিয়ে আসতাম। তারপর ও কিন্তু আমাদের যেই দেখতে পেতো, ও কিন্তু অনেক ভিডিওতে তো দেখিয়েছি ও কীভাবে আমাদের সামনে চলে আসতো আমাদের বাড়িতে। তো হ্যাঁ বেটা আজা, তো আসতো কীভাবে, তো ও যখন আমরা বাড়ির মধ্যে নিয়ে আসতাম তখন দেখতাম একেবারে জল তৃষ্ণায় অস্থির হয়ে থাকতো, খিদেতে থাকতো, জল খেতে পারতো না, কোনো খাবার খেতে পারতো না। গাছের মধ্যে কিন্তু ওরা খাবার খুঁজতে ওদের খুবই অসুবিধা হয়। তো এর জন্যই আমি কিন্তু ওকে যে বাইরে ছেড়ে দিলেও কিন্তু ও খেতে পারে না। তো এটাই হচ্ছে, তো সেটা ঠিকই, আমিষ জাতীয় খাবার তো একেবারেই না দেওয়াই উচিত। যেসব বন্ধুরাদের পাখি থাকে, তারা তো আমিও বলবো যে মানে একেবারে নিরামিষ খাবার দেওয়াটাই উচিত। আর ওই ফল ফুল সবজি, তারপর গাছের যে পাতা, এগুলো কিন্তু দেখি অনেক সময় কাটে, তো কিছু কিছু জিনিস এগুলো আমি দিই, গাছের ডালের মতোই এনে এনে হয়তো দিই। সব ভিডিওর মধ্যে দেখানো হয় না, কিন্তু এগুলো আমি করি। ছোট ছোট গাছের ডাল, কোনো হয়তো পেয়ারা গাছের ছোট্ট একটা ডাল এনে দিলাম, ও খুঁটে করে কাটছে। তো এইসব যে জিনিসগুলো করতে ওদের খুবই ভালো লাগে, ঘরের মধ্যে ওরা করে, বাইরে কিন্তু ওরা খেতে পারে না। আর আমার তো আগে অনেক বন্ধুরা দেখতে পাবে যে আগে তো গাছের মধ্যে ওকে নিয়ে যেতাম, আমার বাগানের মধ্যে পেয়ারা গাছের মধ্যে, সেখানে অনেকক্ষণ থাকতো। আমি যতক্ষণ চান করতাম ততক্ষণ পর্যন্ত কিন্তু ও থাকতো, গাছের পাতাগুলো কাটতো। তো পেয়ারা থাকতো, পেয়ারা কিন্তু ও খেতে
যেত না। পেয়ারা কোনো দিনই কিন্তু গাছের মধ্যে দেখিনি যে ও গাছ থেকে পেয়ারাগুলো খাচ্ছে বলে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ যেমন বেল দেওয়া আছে, বেল খেলো একটুখানি। আর এখন হচ্ছে সময় হচ্ছে দুপুরবেলা, আর একটুখানি দেওয়া আছে ডাল ভাত। আর ওই যে কুমড়ো, কুমড়ো যেটা দিনের বেলা দিয়েছিলাম, সকাল মানে 10টার সময় দিয়েছিলাম, তো সেটা দুপুরবেলাতে এই যে ওখানে রাখা আছে। আর এখানে আজ যখন আমরা আম কাটলাম, তো একটুখানি আম দিলাম দুজনকে 2 টুকরো। বেশ এইসব খাবারগুলো ওরা কিন্তু খায়। আর ডাল ভাত একটুখানি এই বড় মিঠু, এই যে তোমরা দেখতে পাচ্ছ বড় মিঠুকে ওখানে ছিল। তো চলো, অনেক তো বকবক করলাম, এবার ভিডিওটা এখানে শেষ করবো। আর এই যে রাত্রিবেলার সময় আমি কিন্তু ভিডিওটা এখন ভয়েস দিলাম। আর এই দেখো 2 মিঠু এখানে বসে আছে, তো ভাবলাম তোমাদের দেখায়। আর একজন তো রান্নাঘরে ছিল, এখনই চলে এলো। তো চলো, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকে সুস্থ থেকে সবাইকে ভালো রাখবে। দেখা হবে নেক্সট একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ গুড নাইট।